ভাই কি অবস্থা, কেমন বুঝলেন? পারফেক্ট আছে। পারফেক্ট, কোনো প্রবলেম নাই তো? এটা হচ্ছে গিয়ে জাপানিজ, হ্যাঁ। যেটা ডিআইডি যেটা ওটা কিন্তু পুরো চায়না মেড। একদম পারফেক্টলি আলাদা করে দিচ্ছে, একদম পারফেক্ট। এই এই একটা দাঁত দেখা যাচ্ছে ভেঙে গেছে, এই যে একটা দাঁত। না, একদমই নয়েজ পাচ্ছি না, পুরোপুরি 100% নয়েজ রিমুভ। আমি একটা জিনিস বলে দিই, মার্কেটে শপের নাম উল্লেখ করবো না, বাট অনেক জায়গায় লোকাল চাইনিজটা আছে। চাইনিজটা ওইখানে স্পকেট সহ। আপনারটা কি 100%? 100% অথেন্টিক। কোনো প্রবলেম নাই তো? চ্যালেঞ্জ করে আমাকে দেখাতে পারেন, আমি আপনাকে পুরো পে করে দেব। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? ওয়েলকাম টু অ্যানাদার ভিডিও। আজকে দুপুরের দিকে বের হয়ে পড়লাম। আজকে যাচ্ছি খিলগাঁওতে, অবশ্য অলমোস্ট খিলগাঁওয়ের কাছাকাছি চলে এসেছি। আজকে বের হওয়ার রিজনটা হলো আমি চাচ্ছি আমার সিবিআরের যে চেইন লুজের প্রবলেমটা আর যে সাউন্ড করে এটার একটা পার্মানেন্ট সলিউশন করতে। তো আজকে যাচ্ছি ডাউনশিফট নামে একটা শপ আছে, যদি আমি ভুল না বলে থাকি। ডাউনশিফট মেবি, আমি ফেসবুক থেকে দেখেছি তো নামটা একটু মনে করতে কষ্ট হচ্ছে। তো ওখানে দেখলাম কিছু চেইনের স্টক এসেছে, আর্কের ওরিং, তারপরে আছে জমথাই, এক্সট্রিং আছে, আরও অনেকগুলো চেইন আছে। সো ওখানে যাই, দেখি কোন চেইনটা ইনস্টল করি, অথবা আমি স্পোকেট রাখবো কি না, মানে যাই করি না কেন ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং ডিটেইলে সবগুলো বলতেছি যে মানে কেন নয়েজ করে, কী কী চেঞ্জ করতে হবে। আরও একটা এই চেইনের পাশে একটা ছোট্ট একটা জিনিস আছে, ওটাও খুলে ফেলতে হবে। তো যা করব সবই আপনাদেরকে সামনে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা না টেনে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। I was waiting on the day you would come back to me, hoping that I didn't burn a bridge I couldn't see. Now that you're by my side again, I'll never leave you behind. Lifeless days and sleepless nights, so ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ওই যে আনসার ও বিডিপি যে গেটটার সামনে দাঁড়ানো। গেটটার সামনে? না না, নামিনি, মেইন রোডের মধ্যে আছি দাঁড়ানো। ওই গেটটার মধ্যে ঢুকবো তাই তো? গেটটার মধ্যে? ওকে, এখানে আশেপাশে কোনো জায়গায় তাদের শপটা হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে সামনে না? আচ্ছা ঠিক আছে। আমার ঈদের আগে ভিডিও বন্ধ যাইছে তেরা ভাবে মারে ইভেন হ্যান্ডেডলি কুকুর আবার আইডি লেখার ইউজ পানিটা দে এখন ওপেন করা হয়নি তো। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি একটু ফার্স্টে দেখেন তো স্পকেটটা ঠিক আছে কিনা। আচ্ছা দেখেছি, দেখেন, তারপর যেটা। আপনাদের এবিএস লেটস গো। হ্যাঁ এবিএস আমারটা। এইটা জমথাইয়ের না? হ্যাঁ এটা জমতাই আজকে সব সোল্ড, এটা যে কুরিয়ার করতে যাব মাত্র। আচ্ছা আচ্ছা, আর এক পিসি আছে, এরপরে আবার আসবে নেক্সট মান্থে। এইটার সাথে শুধু চেইন না, স্পকেট না? আরসিবি শুধু চেইন, এটা জমতাই শুধু চেইন। শুধু চেইন কোনটার ভালো হয়? আরসিবি? শুধু চেইন আর্কেটটা ভালো। আর্কেটটা ভালো না? এটা কি জাপানের? হ্যাঁ এটা জাপান। প্রাইস কত এটার? এটা 6700। আচ্ছা, 6700। এটা হচ্ছে কি আমার কাছে এখন সেট আছে V3, আর সিবিআর এর যেটা আসবে ওটা আসবে ওই 1-2 তারিখের মাসে। 1-2 তারিখে আসবে না? নেক্সট মান্থে। আচ্ছা আচ্ছা, স্পকেটস লাগে তাহলে আমি শুধু স্পকেটস আপনাকে দিতে পারবো। জমথাইয়ের? আমি সেপারেটলিও বিক্রি করছি। আচ্ছা, আপনি একটু ফার্স্ট একটু দেখেন, মানে যে লাগাবে বা করবে স্পকেটটা ঠিক আছে কিনা। এই সাইড থেকে দেখা যাচ্ছে।
বেশি হয় না, মাত্র 1000 কিলোর মতো করছে। হ্যাঁ, চলবে আরো চলবে। চলবে না? হ্যাঁ, আপনার সামনে স্পকেট আচ্ছা, এই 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 একটা দাঁত দেখা যাচ্ছে ভেঙে গেছে, এই যে একটা দাঁত। এখন ভাই একটা দিয়ে যদি আপনি পুরোটা জাজ করেন, না, একটা দিয়ে না, বাট আপনি দেখেন যে ওভারঅল ঠিক আছে। আমি বলি ব্যাপারটা থেকে চোখা হয়ে যায়, ঠিক আছে? আপনি এই যে দেখেন আপনার মানে এখনো থিকনেসটা কিন্তু একটু মোটা আছে, আচ্ছা আচ্ছা, অতটা চোখা হয়নি। আর আপনার সাউন্ড ইস্যুটা থাকবে না চেনটা চেঞ্জ করে। যদি ওই যে পরে যন্ত্রের শুধু স্পকেটগুলো লাগাই নিলেও পারেন, ওইটার পারফরমেন্স আচ্ছা। স্পকেটগুলো হচ্ছে গিয়ে মানে মেইনলি ব্যাপারটা কি কম্বিনেশনটা ভালো হয় কোনটা আমি আপনাকে বলে দিই। মানে এটা আসলে আমি কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্যই বলি, আসলে বিক্রির জন্য না। তা তো অবশ্যই। এটা বিক্রি করলে বিক্রি করলো, ওইটা বিক্রি করলে আমার প্রোডাক্ট বিক্রি হবে। হ্যাঁ। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনি যদি আর্কের চেইনটা নেন, আচ্ছা সেক্ষেত্রে আপনি ওরিং চেইন পাচ্ছেন, আচ্ছা মেইনলি যেটা নয়েজ ক্যান্সেলেশনের জন্য দরকার। আচ্ছা আর যন্ত্রের চেনটা কিন্তু ওরিং না, আর যন্ত্রের স্পকেটগুলো হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো, সবচেয়ে লাইট ওয়েট, লাইট ওয়েট। আচ্ছা আচ্ছা, লাইট ওয়েট প্লাস এটা পারফরম্যান্স চেন স্পকেট। আমার জাস্ট নয়েজটা গেলেই হইলো, পারফরমেন্স। শুধু এখন আপনি চেনটা চেঞ্জ করেন, ঠিক আছে? আমি আশা করতেছি যে এটা নয়েজ হবে। আচ্ছা, পাশে যে একটা ইর মতো আছে, বাটির মতো, ওইটা ফেলে দিতে পারবেন? এখন ফেলে দিতে পারবেন? হ্যাঁ, পাওয়া যাবে। ওইখানে যে কাজ করে যে ওর কাছে বলে দিই ফেলে দিই। আচ্ছা, তাহলে আপনি আমার মনে করেন 80-90% কাস্টমারই সিরিয়াল। বুঝতে পারছি। 12 পিস আনছি, এই যে 11 নম্বর, এই যে 12 নম্বর। 11 নাম্বারটা অলরেডি ভাই এইটা নিয়ে অনেকেরই কনফিউশন, সবার এই জিনিসটা নিয়ে কনফিউশন। এটা হচ্ছে গিয়ে মানে ব্যাপারটা কি ওরিং চেইন হইলেই হয়। আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি ডিআইডি লাগাবেন, ট্রিপল এস লাগাবেন, পারফরম্যান্সের তো একটা ব্যাপার আছে। হ্যাঁ অবশ্যই। ওয়েট ম্যাটার করে। এটা হচ্ছে গিয়ে জাপানিজ। হ্যাঁ। যেটা ডিআইডি যেটা ওটা কিন্তু পুরো চায়না মেড। ওটা হচ্ছে গিয়ে লিফাম কেপিআর এর জন্য ইউজ করে সবাই। আচ্ছা আচ্ছা, কেপিআরও কিন্তু সেম নয়েজ ইস্যু আছে। আর শুধু লুজ হয়, আর ওরিং চেইনটা হচ্ছে কি লুজ হবে না। আচ্ছা। আর আর্কের চেইন তো খুবই নামি দামি চেইন, এটা দিয়ে বলার কিছু নাই। নিজে সিভিআর নন ইউএস ইউজার করতে। বাহ। আর ভাই এইটা নিয়ে কনফিউশন তো চাইলাম যে আজকে এটা নিয়ে এটা ব্লক করে ফেলি। এই যে হ্যাঁ, এই তিনটা হচ্ছে গিয়ে ওরিং, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আপনার চেইন লকটা, এটা পুরো এক্সটার্নাল আসে। আপনার প্রত্যেকটা চেইনের লকের মধ্যে এক একটা করে রিং বসানো আছে। আপনি এই যে যেমন আরসিবিটা দেখতেছেন, আরসিবিটা হচ্ছে কি এক্স রিং, এটা জাস্ট আপনার পারফরমেন্সের জন্য। আর চেইন গোল্ডেন কালার, এই যে আরসিবিটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যন্ত্রটা আসলে ইনটেক আছে। এইটা কি প্রাইস যেটা বলছেন ওইটাই ফিক্সড নাকি কিছু অনার করা যাবে? আসলে কি করবো, আপনি 100 টাকা কম দিয়ে দেন। আচ্ছা, ওটা লাগানো হোক, সমস্যা নাই, ওই সময় ই করবো না। ঠিক। আমার নেক্সট শিপমেন্ট আবার 1-2 তারিখে আছে। 1-2 তারিখে আসবে না? আমি হিউজ পরিমাণে আনতে মানে কারো যদি লাগে এখানে আসলে পাবে? হ্যাঁ অবশ্যই। আমি মানে ব্যাপারটা কি আমি এত রেসপন্স পাবো এটা আমি বুঝিনি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি রেসপন্সটা পাইছি কি সিভিআর 2021 ওইটার নয়েজ ইস্যুটা অনেক বেশি। আর নতুন একটা মানুষ নতুন বাইক কিনে যদি এরকম ইস্যু পায়, নয়েজ খুবই খারাপ লাগে। সেক্ষেত্রে কিন্তু সবাই মানে 2-3টা কাস্টমার আসছে, কালকে একটা আসছে, সে এক্সমোশন চালায়। আচ্ছা আচ্ছা, এক্সমোশনও সেম করবে। আমার এক ফ্রেন্ডের এক্সপোশন আছে, এটা যদি লাগে ঠিক হয় তাহলে ও মনে করেন যে ও আসবে 2-1 দিনের মধ্যেই। হোন্ডার স্পকেটসগুলোর সাথে যেই সাইড একটা অ্যাঙ্গেল দিছে, ওইটা হচ্ছে কি চেইনটা যেন লুজে না পড়ে যায়। আচ্ছা সেক্ষেত্রে আপনি যদি চেইনটা লুজ হয়ে যদি পড়ে যায়, আপনি টাইট রাখলে কিন্তু চেইনটা পড়বে না। আচ্ছা। চেইনটা অনেক পরিমাণে লুজ হয়ে গেলে আপনার চেইনটা স্লাইড হয়ে পড়ে যাবে। চেইন এক্সটেনশনার ইউজ করে। চেইন এক্সটেনশনার ইজ ভেরি মাচ এক্সপেন্সিভ, ওইটা দরকার পড়ে না। না, আমরা তো দেখাই যায়। যদি জাস্ট সাউন্ড ইস্যুটা থাকে, আপনি চেইনটা চেঞ্জ করলে হচ্ছে। আর ওইটা যদি ফলো দেন তাহলে কোনো sound ওইটাই ফেলে দেবো, কারণ আমরা তো চেইন লুপ করার সময় তো বেশি লুজ হলে তো দেখতেই পারবো। লুপ এখন পর্যন্ত নর্মালি আর কি ইউজ করি, যে ইঞ্জিন অয়েল দিয়ে। এটা এখন চাচ্ছি এটা ফ্লেমিঙ্গো ইউজ করেন। ফ্লেমিঙ্গো। আমি ফ্লেমিঙ্গো ভালো হবে নাকি মতুলটা ভালো হবে? মতুলেরটা হচ্ছে কি বড়, এর জন্য সবাই কিনে। আচ্ছা আচ্ছা, মতুলেরটা অনেক বড়, আর ফ্লেমিঙ্গোটা কিন্তু অনেক ছোট ক্যান আছে, মানে আপনার সাথে পকেটে ইউজ। ফ্লেমিঙ্গোর প্রাইস কেমন? ফ্লেমিঙ্গোটা 280 টাকা করে। 280 টাকা। এটা দিলে মানে কয়বার করা যায়, লুপ করা যায়? 100 পুশ করা যায়। 100 বার পুশ করতে পারবো? 100 পুশ করতে পারবেন আপনি। 100 পুশ আচ্ছা, একবার লুপ করতে কয়টা পুশ করা লাগবে? 3টা 3টা পুশ। মানে আপনার স্যাটিসফ্যাকশনের উপর। মানে এটা নিলে মনে করেন যে কত 40 বার? 40 বার ইউজ করতে পারবেন, 30-40 বার ইউজ করতে পারবেন। আচ্ছা, আচ্ছা। এটা ইনাফ ভাই, 280 টাকা ভর্তি। হ্যাঁ, এটা আপনি যে খারাপ বলবেন যে না আমি এটা লাগানোর পরে মজা পাই নাই, আর ব্যাপারটা হচ্ছে কি আপনি মোবিল দিবেন, মোবিল দিয়ে কিন্তু চেইন লুজ হয়। তা তো হবে। Sound কমে যায় কিন্তু মোবিল দিয়ে চেইন লুজ হয়। Loose হয়। বালু টানে। হুম। মোবিল মানেই বালু টানতেছে। আচ্ছা আচ্ছা, ইউজ করেন, এই যে আপনি চেইনটা দেখেন গোল্ডেন, আপনি চেইনটা পুরো কালো কালার হয়ে গেছে। হ্যাঁ আপনি এই চেইনটা লাগালে কিন্তু পুরোটা কালো কালার হবে না, চেইনটা কালো কালার হবে, এই যে এই লকগুলা কালো কালার হবে। বাকিগুলো ঠিক থাকবে। আপনি আবার
মুছবেন আবার ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা এইটা যখন আমি ক্লিন করব, কেরোসিন দিয়ে যে ক্লিন করে, ওটা ক্লিন করলে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। জাস্ট আমি স্প্রে করব? বাইক যখন ওয়াশ করবেন, ওয়াশের সাথে আপনি বাইক অন করে কখনোই না। আচ্ছা আচ্ছা, অন করে কখনোই না, চেইন লুকটা নেবেন আর অন করে যখন করবেন ফার্স্ট গিয়ারে দিয়ে জাস্ট একটু সাইড করে জাস্ট চেইন লুকটা পুশ করবেন। আচ্ছা আচ্ছা, তাহলেই প্রবলেম সলভ। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি ইনস্টল করে কি হয় রেজাল্টটা। হ্যাঁ অবশ্যই ভাই। আমি একটা জিনিস বলে দিই, মার্কেটে শপের নাম উল্লেখ করবো না, বাট অনেক জায়গায় লোকাল চাইনিজটা আছে, চাইনিজটা আছে ওইখানে স্পকের সহ। আপনারটা কি 100% 100% অথেন্টিক, কোনো প্রবলেম নাই তো? চ্যালেঞ্জ করে আমাকে দেখাতে পারেন, আমি আপনাকে পুরো পে করে দেব। ঠিক আছে, আমি তো চালানোর পর বুঝবো, ভিডিওটা তো সবাই দেখবে, পরবর্তীতে সমস্যা নেই, ফিডব্যাক দেওয়া যাবে। এটা হচ্ছে স্টিকার একটা। আচ্ছা, তো ফাইনালি আর্কের ওরিং চেইনটা নিলাম, স্পোকেট যেটা আছে এটাতে চলবে অনেকদিন। এখন যাচ্ছি ইনস্টল করতে, এখানে আশেপাশে ইনস্টল করার শপ নেই, সামনের দিকে যাচ্ছি, দেখি ভাইরা নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে জানি না। যাই ইনস্টল করি, দেন আপনাদেরকে এটার রিভিউটা করতেছি যে আসলে মানে আসলে কি নয়েজ রিমুভ হয়েছে কিনা বা চেইন লুজের প্রবলেমটা সলভ হয়েছে কিনা। এখানে চেইনটা ইনস্টল করব। হলো মা অটো বাইক সার্ভিস সেন্টার। We spent our days on the coast of something beautiful. We got pulled into the tide of something real. Somehow I lost you on the way. I assumed you left me behind. এটা এখান থেকে কেটে দিবেন না ভাই? Sleepless nights, so tired of it. I can't get you off my mind, can't forget. Now I know. এখন এখানে এটা কাটা হবে ভাই। এটা নিয়ে ভাই অনেকের কোশ্চেন, বুঝতে পারছেন? ভিডিও করলে অনেকের জন্য মানে উপকার হবে যে কিভাবে করবে না করবে। এই সিভিয়ারে যে চেইনের নয়েজের ইস্যুটা খুব বেশি। Dancing on my own. And now my prayers been answered in my darkest time. 'Cause now I found you. প্রায় খুলে গেছে না ভাই? শেষ, আর একটা বাকি আছে, এইটাই। একদম পারফেক্টলি আলাদা করে দিচ্ছে, একদম পারফেক্ট। We spent our days on the coast of something beautiful. We got pulled into the tide of something real. Somehow I lost you on the way. I assumed you left me behind. Lifeless days and sleepless nights, so tired of it. I can't get you off my mind, can't forget it. Now I know what I've got to do is find my way back to you. Why did it take us so long? While I was dancing on my own. And now my prayers been answered in my darkest time. 'Cause now I found you. ইনস্টল করা শেষ, এখন এই ভাইয়াটা টেস্ট রাইড দিবে, তারপর আমি রাইড দিয়ে দেখবো। হ্যাঁ ভাই, কোনটা? ওই যে পাশের ওইটায় ওই চেইন লাগে নয়েজ হয়, শব্দ করে। চেনের সমস্যা। আচ্ছা আচ্ছা, রাবার নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনের সমস্যা, মানে এটা লাগাইলে আর নয়েজটা করতে হবে। এটা মানে সবাই ফেলে দেয় তো, এর জন্য ফেলে দিলাম। এটা ফালালে তো একটা প্রবলেম যে ওই, একটা পারে কোনো ওটা ফালাই নাই, লাগাই দিই। আচ্ছা আচ্ছা, যাক দেখি চালাই, দেখি কি অবস্থা। ভাই কি অবস্থা, কেমন বুঝলেন? পারফেক্ট আছে, পারফেক্ট, কোনো প্রবলেম নাই তো? ঠিক আছে, আর চালাই দেখা লাগবে না, একবারই চলে যাই। ওকে ভাই, ঠিক আছে, দেখা হবে, থ্যাংক ইউ ভাই। ভাই আপনার নাম যেন কি? সাকিব ভাই। আচ্ছা ভাই, দেখা হবে। ভাইয়ের নাম যেন কি? ওকে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে। আর চেইনটা চেঞ্জ করে চলে আসলাম হাতের ঝিলে।
একটু রাইড দিয়ে দেখবো আসলে কেমন পারফরমেন্স দেয়। আসলে পারফরমেন্সটা অল্প একটু চালালে ওরকমভাবে বোঝা যায় না। তারপর আমি যতটুকু রাইড করে এসেছি নয়েজ একদমই কম মনে হয়েছে, মানে পাচ্ছি না বলতে গেলে 80-90% নয়েজ একদম রিমুভ হয়ে গেছে। তো যাই একটু রাইড করে দেখি সামনে, হাতের যদি খোলা আছে তো এখানে রাইড করে আরও ভালোভাবে বোঝা যাবে। না, একদমই নয়েজ পাচ্ছি না, পুরোপুরি 100% নয়েজ রিমুভ ফাইনালি। তো তারপর আমি চেইনটা ইউজ করি, কিছুদিন ইউজ করি, মানে মাসখানেক ইউজ করি। আপনারা তো ব্লগে আমার সাথে কানেক্টেড আছেনই, তো মাসখানে ইউজ করে আমি বলবো যে এটা আসলে কেমন লাগছে আমার কাছে। আপাত দৃষ্টিতে এটা মনে হচ্ছে একদম সুপার। আরকের এই ওরেং চেইনটা সুপার মনে হচ্ছে আমার কাছে। তো এখন বাজে 4:24, 4:30। এখন বাসায় যাব, বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট করব। তো আজকের ব্লগটা লং করব না, এখানেই শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।